মাত্র 20 টাকার এই কফ সিরাপটি যত ক্রিটিক্যালি কাশি হোক না কেন, যত পুরাতনী কাশি হোক না কেন, নিমেষের মধ্যেই সারিয়ে তোলে। দেখুন, আমেরিকান হোমিও কোম্পানির এই কফ সিরাপটি খুবই বিখ্যাত। এটি খুব ভালো কাজ করে, যতই ক্রিটিক্যাল এবং যতই কষ্টদায়ক কাশি হোক না কেন, নতুন পুরাতন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলা খুসখুসে কাশি, সমস্ত রকম কাশির ওপর এই ওষুধটি খুব ভালো কাজ করে। দেখলেন, এটি সকলের বাড়িতে অবশ্যই রাখা প্রয়োজন এই মেডিসিনটি। এটি খাবার নিয়ম হচ্ছে 20 থেকে 30 ফুটা, দিনে 4 থেকে 5 বার। আর বাচ্চাদের ক্ষেত্রে 5 ফুটা করে, 5 থেকে 10 ফুটা, দিনে 3 থেকে 4 বার খাবেন।